হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। সকলে কেমন আছে? আশা করি সকলে ভালো আছেন। তো ইতিপূর্বে আপনাদের মাঝে আমি K8 ওয়্যারলেস মাইক্রোফোন নিয়ে উপস্থিত হয়েছি। তো K8 ওয়্যারলেস মাইক্রোফোনের ফ্যাসিলিটি হচ্ছে আপনার লাইভ শো, ইন্টারভিউ, ব্লগ, শর্ট ভিডিও। তো তারা নাকি রেগুলার ব্লগ করেন, তারা কোন মাইক্রোফোনটা নিতে চাচ্ছেন, খুঁজে পাচ্ছেন না। তো আজকে তাদের জন্য এই ভিডিও। তো ভিউয়ার্স, ভিডিওর মধ্যে আমি বুঝিয়ে দেব আর হচ্ছে প্রাইস কত সেটা আপনাদেরকে আমি বলে দেব। ধৈর্য সহকারে ভিডিও দেখুন এবং আমাদের পাশে থাকুন। তো ভিউয়ার্স, কথা না বলে আমরা চলে যাচ্ছি। এটার মূল্য হচ্ছে অনলি 650 টাকা। 650 টাকা বিনিময়ে আপনি K8 নিতে পারবেন ওয়্যারলেস মাইক্রোফোন। এটা হচ্ছে আপনার বাজারের খুবই গুরুত্বপূর্ণ একটা মাইক্রোফোন, যা নাকি আপনার ব্লগের ক্ষেত্রে, লাইভের ক্ষেত্রে, ইন্টারভিউর ক্ষেত্রে পারফরমেন্স খুব ভালো দেয়। তো ভিউয়ার্স, আর দেরি না করে চলুন আমরা আনবক্সিং করে আসি।